আপনারা যে হেয়ার ড্রায়ারটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলিপস ড্রাইকের এসেনশিয়াল সিরিজের একটি 1000 ওয়াটের হেয়ার ড্রায়ার। এখানে আপনারা পাচ্ছেন একটি বিউটিফুল ডিজাইন, পাশাপাশি এটাতে আপনারা পাবেন ওয়ার্ম এবং কুল দুই ধরনের এয়ার। আর সবচেয়ে বড় কথা, এটা খুবই কম্প্যাক্ট। এটাকে আপনারা চাইলে এভাবে ফোল্ড করে আপনারা ব্যাগে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সো হেয়ার ড্রায়ার ম্যাসিভ হওয়ার কারণে কিন্তু আপনারা ব্যাগে ক্যারি করতে পারেন না, বাট এরকম একটি হেয়ার ড্রায়ার যেটা অলমোস্ট 1000 ওয়াটের, মোটামুটি পাওয়ারফুল আর দুই ধরনের এয়ার আপনাকে প্রোভাইড করবে, এই ধরনের হেয়ার ড্রায়ারগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে, খুব হ্যান্ডি। তাই আমাদের কাছে এটা আপনারা পাচ্ছেন বেস্ট প্রাইসে। এটার বর্তমানে একটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি অর্ডার করতে চাইলে বা যে কোনো তথ্য জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর ফিলিপসের 100% অথেন্টিক প্রোডাক্টস কিনুন আমাদের কাছ থেকে। থ্যাংক ইউ সো মাচ।